দেখি তো এই দরজার পিছনে কি আছে। নক নক। আরে বাহ, কি কিউট পুতুল। বাহ, এর হাতে তো একটা ক্যান্ডিও আছে। খেয়ে দেখি তো। বাহ, দারুণ মজা। এবার এই দরজায় কি আছে দেখি তো। নক নক। হ্যাঁ, কি এ তো কফি। কি আছে এর ভিতরে? ও মাই গড, এ তো কঙ্কাল ক্যান্ডি। এটাকে খাবো? না বাবা, যদি কিছু হয়ে যায়। দে, এটা আমাকে দে। ওয়াও, কি সুন্দর এটা। ইয়াম ইয়াম। বাহ, দারুণ মজা। বাঁচাও।